আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা বরাবরের মতোই গণিত নিয়ে বিভিন্ন বিষয় উপস্থাপন করার চেষ্টা করছি এবং আমাদের যে প্রথম ভিডিওটা ছিল আমরা বলেছিলাম যে বাস্তব জীবনে গণিতের প্রয়োগ প্রত্যেকটি মানুষই বিভিন্ন জায়গায় করছেন এবং কিন্তু বাস্তবতার আলোকে সেই বিষয়টা অনেকেই জানে অনেকেই জানে না, কিন্তু গণিতের ব্যবহার অহরহ চলছে। তারই আলোকে বাস্তব জীবনে গণিতের প্রয়োগের ক্ষেত্রে আমাদের প্রত্যেকটি মানুষের কিছু আকাঙ্ক্ষার স্বপ্নের কিছু জায়গা আছে। প্রতিটি মানুষই চায় নিজস্ব একটি বাড়ি, নিজস্ব একটি ঘর, নিজের জায়গায় থাকার চেষ্টা করে। সেটা হয়তো জীবনের শুরুতে হয় না, মাঝ বয়সে অথবা শেষের দিকে এসে তিনি একটি বাড়ি করতে চান। তেমনইভাবে বাড়ি করার যে উপকরণগুলা, বেশ কিছু উপকরণ লাগে, তার মধ্যে উল্লেখযোগ্য একটি ইট এবং এছাড়া আছে রড, বালি, সিমেন্ট। তো সেক্ষেত্রে আজকে অন্য বিষয় উপকরণের জায়গায় আমরা যাব না। ইটের ক্ষেত্রে গণিতের প্রয়োগ কোথায় কিভাবে ব্যবহার হচ্ছে সে বিষয়টা জানার চেষ্টা করব আজকে। যে ইট কিনতে গেলে গণিতের প্রায়োগিক যে ক্ষেত্রগুলো আছে, জায়গাগুলো আছে, আমরা মোটামুটিভাবে জানি যে ইট তৈরি করতে হলে মাটি, বালি, পানি, বিভিন্ন ধরনের সংমিশ্রণ উপকরণ লাগে এবং পানির একটা অনুপাত আছে যেখানে ম্যাথমেটিক্সের প্রপার একটা হিসাবের মধ্যে সেটাকে আনতে হয় এবং মাটি, পানি বা আদার্স আরও কিছু পরিমাণ কয়লাও দিতে হয়, সেটার একটা রেশিও মেনটেন করে। তো অটোবিক্সের ক্ষেত্রে এইটা এখন মেশিনারিজের মাধ্যমে সেটা স্পষ্ট করা হয় এবং সেটা সুন্দর আকারে তৈরি করা হয়। আরেকটা জায়গা যেটা হচ্ছে, আমরা যখন বিল্ডিংটা করা হয় তখন কিন্তু এই বিল্ডিংয়ের ক্ষেত্রে বাঁকাতেরা ইট দিলে সিমেন্ট এবং বালির বেশি লাগবে এবং শ্রমিকও বেশি খরচ হবে। তো অটো ব্রিক্স যদি স্ট্যান্ডার্ড একটা ইটের মাপ যদি প্রপারভাবে থাকে তখন সেক্ষেত্রে এই খরচটাও কমে আসবে। শ্রমিক খরচ, বালির খরচ, পানির খরচ, সব ধরনের খরচই কমে আসবে। তো এই জায়গায় খরচ কারা কমাবে? যাদের গণিত সম্পর্কে জ্ঞান ভালো আছে, যেটা বাস্তব জীবনে তারা প্রয়োগ করছেন। তো সেক্ষেত্রে যারা একটু সচেতন তারা চাইবেন যে প্রপারভাবে যে ইটের সাইজটা সেটা ক্রয় করতে। ইটের ক্ষেত্রে গণিতের প্রয়োগ কোথায় কিভাবে ব্যবহার হচ্ছে সে বিষয়টা জানার চেষ্টা করব আজকে আমরা পরিচিত হব বাংলাদেশের বর্তমান সময়ের একজন সাহসী উদ্যোক্তা এবং ব্যবসায়ী মোহাম্মদ শহীদুল ইসলাম। গণিতের যোগাযোগটা আসলে এরকম, ম্যাথমেটিক্স ছাড়া আসলে কিছুই হয় না। বিষয়টা এরকম যে আপনি একটা মেশিন তৈরি করলেন, এখানে ম্যাথমেটিক্যাল হিসাব নিকাশ করে সাইজ কত হবে, কি কি পরিমাণ প্রোডাকশান হবে, সব কিছুই কিন্তু ম্যাথমেটিক্সের বাইরে আসলে এই ধরনের কিছু হয় না। হ্যাঁ, তো আমার যে প্রোডাক্ট অফ অটোমেটিক ইট ভাটা, যেটারে আমরা বলি পরিবেশ বান্ধব ব্রিক ফিল্ড, এখানে কোনো আসলে ধোয়ার কোনো ব্যবস্থা নাই, ধোয়া বেরোয় না। আমাদের ইট তৈরি থেকে শুরু করে ইট শুকানো, পুড়ানো সবটাই মেশিনের মাধ্যমে হয়, যেই কারণে একই ছাদের নিচে 365 দিন ইট তৈরি হয়। এবং এই যে ইট তৈরি, মাটি তৈরি, কাদা তৈরি, মাটি থেকে তারপরে নিয়ে আসার পরে ইট তৈরির পরে সেটা শুকানোর পরে সেটা পুরানোর পরে সেটা বেরোয় যায়। এই টোটাল প্রসেসের মধ্যে আসলে কোনো রকম হাতের স্পর্শ হয় না ইটের গায়ে। এবং এই প্রতিটা প্রযুক্তি কিন্তু ম্যাথমেটিক্সের মাধ্যমেই তৈরি, ম্যাথমেটিক্স ছাড়া আসলে হয় না। যেমন ধরেন, আমরা যে ইটটা তৈরি করি, একটা ইটের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সব কিছুই কিন্তু ম্যাথমেটিক্যালস। একটা স্ট্যান্ডার্ড সাইজ ইটের লম্বা হচ্ছে 9.5, 4.5 এবং 3.25 ইঞ্চি। এবং এইটা এমনভাবে মাপযোগ করে মেশিনটা তৈরি করা হয় যেন ওই মেশিন থেকে ওই রকম মানেরই ইট তৈরি হবে। এবং এটা আসলে নর্মাল ব্রিক ফিল্ডে দেখা যায় কি, যে ইটের সাইজ এক ব্রিক ফিল্ডের এক রকম। কিন্তু আমরা যেহেতু এটা মেশিন মেড সেই কারণে এই মেশিন মেড জিনিস কিন্তু বিএসটিআই আছে আমাদের পরীক্ষা করার জন্য। এবং এই বিএসটিআই থেকে যেটা আপনার করে, তারা যেটা পারমিশন দেয়, সেই পারমিশন অনুযায়ী আমরা সাইজ সেট করে দিই। ওইভাবে মেশিনটা বানানো হয়, বানানোর পরে আমাদের দেশে নিয়ে আসি, সেট আপ করি। এবং এই ব্রিক্সটা কিন্তু 100% অ্যাকুরেট থাকে, কোনো ধরনের
কোনো হয় না যে কমা বাড়া, এবং প্রত্যেকটা ফ্যাক্টরি কিন্তু ওই বেসটার স্ট্যান্ডার্ড মেনটেন করে। তো এইসব কাজ করার জন্য আমার কোম্পানি, এছাড়াও কংক্রিট ব্লক এক ধরনের মেশিন আছে, সেটাও করি। এটাও ফুললি অটোমেটিক, হাতের স্পর্শ ছাড়া সেটাও তৈরি করি। তাহলে এই যে বিষয় যে ম্যাথমেটিক্স জড়িত কিনা, আসলে প্রতিটার সাথেই ম্যাথমেটিক্স, জীবনটাই ম্যাথমেটিক্স। আপনি শুরুতে সকালবেলা বের হবেন, তখন থেকে কিন্তু ম্যাথমেটিক্সের কাজকাম শুরু হয়ে গেল। কত টাকা নিয়ে বেরোলেন, কয় টাকা খরচ করলেন, কত টাকা বেতন পাচ্ছেন, এগুলো কিন্তু সবই ম্যাথমেটিক্সের সাথে রিলেটেড। আমাদের বিজনেসটাও ঠিকই সেই রকমই। আমরা একটা মেশিন নিয়ে আসার পরে সেইখানে আমরা সেট আপ করি, এর সাথে আমাদের বিজনেস প্রফিট জড়িত। তারপরে এই যে কোম্পানি মেশিন তৈরি করছে তারও বিজনেস প্রফিট জড়িত। যেই উদ্যোক্তাটা এই ধরনের প্রজেক্ট সেট আপ করছে তারও কিন্তু প্রফিট জড়িত। সবগুলাই কিন্তু ম্যাথমেটিক্সের সাথে রিলেটেড। হ্যাঁ, তো যদি ম্যাথমেটিক্স না করা হয়, মানে যদি আপনি এই হিসাবপত্র না রাখেন, তাহলে কিন্তু কেউই বিজনেস করতে পারবে না। কারণ দিন শেষে যদি আপনার পকেটে টাকা না পান, প্রফিট যদি না হয়, তাহলে কেন বিজনেস করতে আসবেন? সেই কারণে আসলে এই ধরনের বিজনেসের ক্ষেত্রেও ম্যাথমেটিক্স দরকার হয়। আর যেটা বললাম যে আমাদের পরিবেশটা কিন্তু, দেশটা সুন্দর, দেশের পরিবেশটাকে সুন্দর রাখতে হবে। সুন্দর রাখতে হলে যেসব পরিবেশের জন্য ক্ষতিকর সেই সব ফ্যাক্টরি, এগুলো আমরা যত তাড়াতাড়ি রিমুভ করতে পারবো, এবং যত তাড়াতাড়ি এই ধরনের অটোমেটিক ইটভাটা, কংক্রিট ব্লক এগুলা সেট আপ করতে পারবো, তত আমাদের পরিবেশের জন্য ভালো। আপনারা নিজেরাই জানেন যে নর্মাল ব্রিক ফিল্ডের ব্রিক তৈরি হয় ম্যানুয়াল পদ্ধতিতে, এবং একটা ফর্মা থাকে কাঠের, আপনারা দেখেছেন, অনেকেই দেখেছেন। যারা গ্রামে যাদের বাড়ি বা শহরের আশেপাশে যাদের বাড়ি তারা দেখেছেন। নর্মাল ব্রিক্স তৈরি হয়, একটা ইটের চারকোনা একটা ফর্মা থাকে, তার মধ্যে কাদা দেয়। কাদা দেওয়ার পরে ওই কাদাটা একটু প্লেন করে উপর করে দেয়। দেওয়ার পরে ওইটা আবার শুকানোর পরে ওইটা আবার হাত ম্যানুয়ালি শুকানো হয়, তারপরে ওইটা ভাটার মধ্যে নেওয়া হয়, পুরানো হয়। তা আসলে কি এইখানে কোনো কম্প্রেস, মানে আমরা যেটারে বলি প্রেশার দিয়ে ওইটারে করা, এটা হয় না। যেই কারণে এদের ইট যদি এরা 10 ইঞ্চিও বানায়, তাও দেখা যায় যে শুকানোর পরে, পুরানোর পরে এটা 1-1.5 ইঞ্চি কমে যায়। তো অটোব্রিক্সের ক্ষেত্রে এই ধরনের কোনো সুযোগ নেই। কারণ যখন কাদাটা তৈরি হলো, কাদা তৈরি হওয়ার পরে এটা ব্রিক তৈরি করতে আসলো, তখন এই ভ্যাকুয়াম এক্সট্রুডার নামে একটা মেশিন আছে। এই ভ্যাকুয়াম এক্সট্রুডারের মধ্যে এই ইটের কাদাটা দেওয়ার পরে ওটারে প্রেশার দিয়ে শক্ত করে ওর পানি যেটুকু এক্সট্রা থাকে সেটা বের করে কিন্তু আবার পানির ট্যাঙ্কিতে দেওয়া হয়। কারণ কি, এই ইটটাকে কিন্তু আমরা তখন ম্যানুয়ালি না, মেশিনের সাহায্যে আমরা হ্যান্ডেল করি। যেমন স্ট্যাক দেওয়া, রোবটের সাহায্যে এটা ধরে আবার সাজানো, এবং একটার উপরে একটা করে 14টা স্ট্যাক দিই, তাও নিচের মানে তখন শুকানোর পর্যায়েই হয়ে যায়, এত শক্ত হয়ে যায় যে এইটা মানে মনে হয় যে এটা শুকানোর মতো অবস্থা। তারপরেও আমরা শুকাই, ড্রায়ারে দিয়ে শুকাই, এবং শুকানোর পরে যখন আমরা পুরানোর ভেতরে অটোমেটিক চলে যায়। এখানে কিন্তু যেহেতু কম্প্রেস করা, কাদাটা এত প্রেশার দিয়ে কম্প্রেস করে শক্ত করে বের করা হয়, সে কারণে এইখানে ইটের সাইজ কমার কোনো স্কোপ থাকে না বা কমে না। যে কারণে একটা আমি বলবো যারা বাড়িঘর তৈরি করবেন তারা এই বিষয়টা একটু নজরে নিয়ে আসবেন, যে একটা 8.5 ইঞ্চি ইট আর একটা 9.5 ইঞ্চি ইট, এই যদি 1 ইঞ্চি একটা ইটের কম হয়, তাহলে 100টা ইট হলে 100 ইঞ্চি কম আপনি গাঁথতে পারলেন। কিন্তু দামের জায়গায় আমরা আসবো না, কারণ এই যে নর্মাল ব্রিক্সের ইট কিন্তু আবার বেঁকা তাড়া হয়, যেটা দিয়ে ঘর তৈরি করলে আপনার এক সাইডে সিমেন্ট লাগে, প্লাস্টার করতে অনেক বেশি। কিন্তু অটোব্রিক্সের ইটটা কিন্তু সুবিধা যে একদম প্লেন, আপনি 1/2 ইঞ্চি প্লাস্টার করলে চলে, কোনো জায়গায় শুধুমাত্র পয়েন্টিং করে দিবেন, আপনাকে প্লাস্টারও করতে হবে না। তো এই যে সিমেন্ট, এবং যখন আপনি প্লাস্টার করবেন, তারপরে আপনি যখন গাঁথনি গাঁথবেন, এই সময় কিন্তু সিমেন্টটা কম লাগে, আবার জায়গাও কিন্তু বেশি হয়। ওই যে 100 ইঞ্চি বেশি হলো নর্মাল ব্রিক্সের চেয়ে। তাহলে এই বিষয়গুলা আমাদের অটো ব্রিক্সের ক্ষেত্রে আছে, এবং এগুলো সবই ম্যাথমেটিক্যাল। আপনি যদি চিন্তা করেন যে আমি 100টা ইটে 100 ইঞ্চি জায়গা বেশি পাচ্ছি,
আবার নর্মাল ব্রিক্স নিলে 100 ইঞ্চি জায়গা কম হচ্ছে, এটাও তো কিন্তু ম্যাথমেটিক্যাল। আবার এর সাথে আপনি যদি এইটা দেখেন যে আমি প্লাস্টার করার সময় 1/2 ইঞ্চি প্লাস্টারে একটা অটো ব্রিক্সের প্লাস্টার হয়ে যাচ্ছে, আর যখন নর্মাল ব্রিক্স দিয়ে ঘর গাঁথনি করলেন তখন কিন্তু 1.5 ইঞ্চি প্লাস্টার লাগবে। তাহলে এখানে কিন্তু সিমেন্টের পরিমাণ, বালির পরিমাণও বেশি লাগছে। আপনারা নিশ্চয়ই মোহাম্মদ শহীদুল ইসলাম অটো ব্রিক্সের যিনি সাপোর্ট দিয়ে থাকেন তার কথা খুব মনোযোগ দিয়ে শুনেছেন। তাহলে গণিত জেনে যদি বিষয়টা একটু, গণিত সবাই জানেন কিন্তু তারপরে একটু যদি জেনে বিষয়টা মাথায় রেখে ইটগুলা ক্রয় করেন তাহলে আপনারাই লাভবান হবেন এবং আপনার বাড়িটাও সুন্দর হবে। আজকে এই বলেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।